চলেছি, আজকে চলে এসেছি অনেকদিন পরে আমি আর কৃষ্ণদা আবার শিকার করতে মাছ। গলদা চিংড়ি ধরবো। কালকে বড় বড় রিটা মাছ পেয়েছে ওরা, গলদা চিংড়ি বড় পেয়েছে, তাই আমি ড্যাঙা দিয়ে কদিন একটুখানি ভিডিও বানানোর জন্য ড্যাঙা দিয়ে ফেলছিলাম। আজকে চলে এসেছি, আজকে এখানে বসেই ফেলবো, নৌকায় বসে ফেলবো, প্লাস মাছও ধরবো। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন, দেখতে থাকবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করবে।